আন্ডার ওয়াটার ওয়াটারফল মরিশিয়াস। ভারত মহাসাগরে অবস্থিত মরিশিয়াস দ্বীপের নাম আমরা সবাই শুনেছি। অনেকে হানিমুনে যাওয়ার জন্য এই দ্বীপটিকে পছন্দ করেন, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এখানে এমন একটি অবিস্মরণীয় জিনিস আছে যা আপনি হয়তো জানতেনই না। এখানে সমুদ্রের মধ্যে একটি ঝর্ণা আছে। আগে হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা, এটি প্রায় 1200 মাইল জুড়ে। এটি অবস্থিত লেমারিনের উপকূলবর্তী এরিয়ায় এবং এটি বিশ্বের আশ্চর্যতম ইলিউশনসের মধ্যে একটি। আসলে এলাকাটি সমুদ্র উপকূলবর্তী এলাকায় অবস্থিত, তাই প্রচুর সাদা বালি এই অঞ্চলে দেখা যায় এবং জলের স্রোতে এই বালিগুলি নিচের দিকে অবতরণ করে, তাই এটি ঝর্ণার রূপ নেয়। এই জায়গায় ঘুরতে হলে হেলিকপ্টারের সাহায্য নিয়ে ঘুরতে যাওয়া উচিত। আপনারা দেখতেই পাবেন কি অপরূপ দৃশ্য দেখাচ্ছে।